হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ব্লগার বিডি হেলেন চ্যানেল থেকে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আপনারা কিন্তু দেখেছেন আমি বাগানটা কিন্তু একটু চেঞ্জ করেছি, যেমন আগের যে লুকটা ছিল সেটা চেঞ্জ করে কিছু সিজনাল ফুল লাগিয়েছি। এদিকে কিন্তু বাগানে ক্যারাঞ্চুরও কুড়িয়ে এসেছে, তারপরে হচ্ছে নয়নতারাগুলো বেশ ফুটেছে ইদানিং, আবার জবা ফুল তো প্রতিদিনই আসে। তো মাশাআল্লাহ সব কিছু, যদি যে গাছটা আসলে পালন করা হয় সেই গাছে যদি একটা পাতাও বের হয়, এটাও কিন্তু একটা আনন্দের বিষয়। তো আমি তো প্রতিদিনই এরকমই দেখি। আসলে আমরা যারা ইনডোর প্লান্ট মানে যত্ন করি তারাই একমাত্র বুঝতে পারি যে কিভাবে গাছগুলা মানে কতটা নিজেকে ভালো লাগা কাজ দেয়। যেমন এই যে এখন কিন্তু বাইরে একদম কুয়াশা, তো অলরেডি কিন্তু আমার বাগানে কাজগুলো হয়ে গেছে, যে গাছ লাগানো হয়ে গেছে, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইটুকু ফুটেজ ছিল, ভাবলাম আজকে শেয়ার করে রাখি আপনাদের সাথে। এটা আপনাদের সাথে সাথে আমারও কিন্তু দেখা হবে আগের বারান্দার লুকটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আর ফুল লাগানোর পরে মনে হচ্ছে কোনো প্রকার সমস্যা হয়নি। সেই দিন থেকেই হচ্ছে শৈত্যপ্রবাহ সিলেটে, এবং রোদের মাত্রাও কম ছিল, মানে তাপমাত্রা কম ছিল। তো তাপমাত্রা কম থাকার কারণে, শৈত্যপ্রবাহের কারণে কিন্তু আমার গাছগুলো খুব সুন্দরভাবে টবে লেগে গেছে। তো এই পাশটাতে, এই টবটাতে দিয়েছি তারা ফুল আর হলুদ চন্দ্রমল্লিকা। তো দেখা যাক, সব দিনে তো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন, আজকে কিন্তু আপনাদের সাথে যে শেয়ার করব, ওভেন ক্লিন থেকে শুরু করে সকাল থেকে একদম বিকেল পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে কিন্তু আপনারা আমার সাথে থাকবেন। তা আমি কাজ করবো, আমার পাশে মজা থাকবে না সেটা তো হয় না। তো মজা আমার সাথে এতক্ষণ বাগানে ছিল। তো এই তো এখন চলে এসেছি হচ্ছে সকালে ব্রেকফাস্ট। তো ওইদিকে যেহেতু একটু বেশি সময় দিয়ে দিয়েছি, এদিকে ব্রেকফাস্ট করতে করতে কিন্তু লেট হয়ে গেল। আজকে অবশ্য হাঁটতেও যায়নি আমার হাজবেন্ড, তো এই কারণেও সব কিছু মিলিয়ে একটু উলটপালট হয়েছে। তো তাড়াহুড়ো করে আমি কিন্তু আপনাদের সাথে আর পরোটার রেসিপিটা শেয়ার করতে পারিনি। যেমন বিটরুটের যে পরোটার ডোটা রেডি করেছি সেটার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে হয়তো যখন আবার করব তখন শেয়ার করব। তো এই পুরটা করেছিলাম মূলত লুচি বানাবো, কিন্তু আমার হাজবেন্ড বললো যে না, সে পরোটাই খাবে। তো আমিও পরোটাই খাবো, বাচ্চাদের শুধু লুচি করে দিব। আর এখানে দইয়ের একটা চাটনি করেছি, আর দইয়ের এই চাটনিটা যখন ওকে করে দিই ও খুব পছন্দ করে। আর এখানে আছে নারিকেল কোরানো, সাথে একটু সামান্য চিনি দিয়েছি, টক দই ফেটিয়ে নিলেই হয়ে গেল দারুণ একটা চাটনি। যে চাটনির সাথে পরোটা খেতে, বা বাসায় যে কোনো ধরনের আপনার চিকেন গ্রিল থেকে শুরু করে চিকেন চপ যাই করি না কেন, সব কিছুর সাথে খেতে কিন্তু এই চাটনিটা দইয়ের খুব ভালো লাগে। তো এইদিকে আমি চলে এসেছি হচ্ছে বাচ্চাদের জন্য লুচি করার জন্য। তো এদিকে লুচি হতে হতেই আমার প্রিয় যমজ বোন হেনা, লাইভ বুকের হেনার একটা কমেন্ট পড়ে নিচ্ছি। জি জি যমজ আপু, আমি তোমার অন্তরালে গেঁথে গেছি, থাকতে চাই। আমাকে ফিল করে বারান্দায় বসবে, কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে বারান্দার ডেকোরেশন। লাইক ডান প্রিয় যমজ আপু। এই যে হেনার কমেন্টটা, এখান থেকে মানে বোঝা যায় যে সবাই আমাকে কতটা ফিল করে, এবং প্রতিটা মুহূর্ত কিন্তু তারা আমার সাথেই আছে। আমি মনে করি আমার পুরা বাসা, আমি যখন যে কাজটাই করি না কেন, এক একটা কাজের কাছে গেলে এক এক আপুদের যে যে যার ব্লগ থেকে দেখে আমি কাজটা শিখেছি তার কথা মনে পড়ে। আবার যে হচ্ছে দেখা যায় আমার কাজ দেখে প্রশংসা করেছে যে কাজের, সেই কাজটা করতে গেলে সেই আপুর কথা মনে পড়ে। এরকমই কিন্তু সবসময় হয়। যেমন লিজার কথা সবসময় মনে পড়বে, যে লিজা মানে অসম্ভব ভালো একটা মেয়ে, কি বলবো। লিজার সাথে আমি পার্সোনালি কথা হয়েছে, কিচেন অ্যান্ড ডেইলি ব্লগসের লিজার কথা বলছিলাম। তো লিজা কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ, আর এত মানে কি বলবো, ওকে নিয়ে গল্প করা, অবশ্য যেহেতু ওর থেকে আমি অনুমতি নেইনি, ওকে যে কি পরিমাণ আমার ভালো লেগেছে। তো ওর কমেন্টগুলো, একটা কমেন্ট আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রিয় আপু, বৌদির বাসা অনেক সুন্দর, সবাই মিলে আনন্দ করলে ভালোই লাগে। কি সুন্দর আর মিষ্টি লাগছিল তোমাকে শাড়িতে আপু, খাবারগুলো দারুণ লোভনীয় ছিল। তো
কথা কথা কি বললো সেটা না, কিন্তু একটা মানুষ কতটা ভালো হতে পারে, যেটা হচ্ছে আমি লিজার সাথে যখন পার্সোনালি কথা বলেছি তখন আমি সম্পর্কে আমার মানে লিজা অসম্ভব ভালো মনের একজন মানুষ। তো লিজাকে নিয়ে আজকে আর আমি কিছু বলতে চাচ্ছি না। এদিকে দেখেন, আমি গতদিন কিন্তু মারিয়াপুর ভিডিও দেখে আমি কিন্তু কালো জাম খেতে চেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড মাত্র 4টা কালো জাম নিয়ে এসেছে, তো আমি এখন খাবো। তো এই অংশটা হয়তো অনেকে খারাপ লাগবে যে ময়জা, কিন্তু ময়জা কখনো খাবারে মুখ দেয় না, এরকম করে শুধু দেখে। আমার মনে হয় ও চেক করে দেয় যে মাম্মা তুমি যে খাচ্ছ তোমার খাবারটা ভালো আছে, কিন্তু ও কিন্তু কখনো ঠোঁট বা জিহ্বা কখনো লাগাবে না কোনো খাবারে। ওর নির্দিষ্ট খাবার ছাড়া ও কোনো খাবারে মুখ দেয় না। এটাই হচ্ছে সবচেয়ে মজার বড় একটা গুণ। তো যাই হোক, আমি কিন্তু রান্না টাস্তা শেষ করে চলে এসেছি। আমি হচ্ছে ওভেনটা ক্লিন করার জন্য। ওই বললাম না, এক একটা কাজে এক একটা কথা মনে হয়। যেমন ওভেন ক্লিন করতে আসলেই আমার মনে পড়ে যায় নীলুফার শিমুল আইডি নীলুফার কথা। নীলুফার কিন্তু ওই ভিডিওটা খুবই ভাইরাল হয়েছে, ওভেন ক্লিনের যে ভিডিও দিয়ে যে টাইটেলটা দিয়েছিল। তো সেই দিনই না আমি ভিডিও করেছিলাম যে ওভেন দিয়ে ওভেনের পরিষ্কার করা। তো পরে কিন্তু আর আমি কি কারণে যেন ওই ভিডিওটা শেয়ার করা হয়নি। পরে দেখলাম যে না, পরে দিব করতে করতেই আরও অনেকগুলা ভিডিও জমা হয়ে যায়। পরে আর ওই অংশ বাদ দিছি যে আজকে আর থাক, পরে আর এক সময় দেওয়া যাবে। তো আজকে যেহেতু পরিষ্কার করছি, এদিকে কিন্তু আজকে শুধু ওভেন ক্লিন করব না, আমি যে কেটলি তারপরে আমার এয়ার ফ্রায়ার সব কিছু ক্লিন করব। কারণ গত দিন রাতে মাছ গ্রিল করা হয়েছে, তো সেটা রাতে আর ক্লিন করে নি, তো আজকে এটা ক্লিন করে নেব। তো এই কাজগুলো করতে করতে আরও একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি, সেটা হলো আমার প্রিয় আইরিন আপু। প্রিয় আইরিন আপু বললে তো আইরিন মন খারাপ করবে। আইরিন হচ্ছে আমার ছোট বোন। তো ও এত বড় বড় কমেন্ট করার এত ভালোবাসা দেয়, মানে পুরোটা কিন্তু আমি শেয়ার করতে পারি না। ওর ভালোবাসাটা শুধু আমার জন্যই থাকুক। শুধু সামান্য একটু বলি, প্রিয় আপু তোমার মনটা যে আজকে খুব বেশি খুশি সেটা তোমাকে দেখেই মনে হচ্ছে। তবে তোমার মতো করে আমিও টুক করে উঠে হাজব্যান্ডকে একটু নাস্তা বানিয়ে দিয়ে আবারও কম্বলের ভিতরে চলে গিয়েছি। এত ঠান্ডা ওরে বাবা! তোমার বারান্দাটা যদি আমার বাসার কাছে হতো অবশ্যই আমি লুকিয়ে গিয়ে কিছু গাছ নিয়ে চলে আসতাম। সেভাবে করা যায় না। গাছগুলো অনেক ভালো লাগলো মাশাআল্লাহ। শাড়ি পরাতে তোমার সোনা আপুটাকে, আমার সোনা আপুটাকে কত কিউট লাগছিল। তো সবাই কিনা আমার শাড়ি পরাটা দেখে খুব পছন্দ করেছে। এটা যখন আমার হাজবেন্ড শুনবে, মানে ওকে দেখাবো, ও কিন্তু অনেক খুশি হবে, কারণ ও শাড়ি পরা এত পছন্দ করে। ও বলছিল যে আমার বউকে কখনো আমি বিয়ের পরে শাড়ি ছাড়া অন্য কিছু পরাবো না। আর তার বউ হচ্ছে সবসময় ওয়েস্টার্ন ড্রেস পরতে বেশি পছন্দ করে। অবশ্য বাইরে কখনো আমি পরি না, কিন্তু আমি বাসায় একদমই অন্য কোনো কাপড় চোপড় পরতে একদম পছন্দ করি না। এটা হচ্ছে আমার আব্বা তো কোনোদিন কিনে দিত না বিয়ের আগে। সবসময় দেখা যেত আব্বার গেঞ্জি শার্ট পরে বসে থাকতাম। তারপরে যখন ভাইরা বড় হলো, ছোট ভাইগুলা, তো ওদের গেঞ্জিটা মানে শার্টগুলাই পরতাম। তো বিয়ের পরে তো এখন হাজব্যান্ডকে তো বাধ্য, ওরগুলা যখন পরি ও তখন আমাকে কিনে দেয়। এখন না কিনে তোর উপায় নাই, কি করবে। তো তারপর শাড়ি পরা কিন্তু ওরও খুব পছন্দ। এদিকে আমার প্রিয় আরেকজন আপুর কথা বলছি, সেটা হচ্ছে আমার ছোট্ট ফারু। মানে ফারিয়ার লাইভ ফ্যামিলি ব্লগের ফারিয়ার, যদি আপনারা যারা এখনও আমার ভিডিও দেখেননি অবশ্যই ফারিয়ার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। ওর কথাগুলো শুনলে মনে হয় ও যে দুইটা ছানাপোনার মা, ওকে কি তাই মনে হয়? একদমই না, মনে হয় একদম বাচ্চা একটা মেয়ে। আসসালামু আলাইকুম আপু, লাইক ডান। আপু তোমার ব্যালকনিটা দেখতে খুব ভালো লাগছিল, আর ময়জাকে একটা জামা কিনে দিও। আমার ননদকে দেখেছি ও ছোট ছোট গেঞ্জি পরিয়ে রাখে বিড়ালকে। শাড়িতে তোমাকে খুব সুন্দর লাগছিল, আর বৌদির বাসাটা অনেক সুন্দর, আয়োজন অনেক ভালো। ভালো থেকো আপু, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম ফারিয়া, তুমি যে বলছো আমার ময়জার জন্য, কমেন্টে যেহেতু বলছি আবার বাস্তবে বলে দিচ্ছি, আমার মজা এত দুষ্ট। ও গেঞ্জি পরে না মনে হয় এই কারণেই, কারণ ও সারাক্ষণ আমাদের সাথে কোলে বসে ঘুমাতে বেশি পছন্দ করে। সারাটাক্ষণ আমাদের সাথে থাকবে, শীত গ্রীষ্ম বর্ষা বলে কথা না। শীতে এখন এমন হয়েছে যে ওকে আমাদের একদম গরমে মাঝখানে থাকতো, মানে হাত পা ছড়িয়ে ছিটে থাকতো, আর এখন গুটিসুটি মেরে আমাদের মাঝখানেই ঘুমায়। আর সারাদিন সে কি করবে? সারাদিন সে আমাদের কাছে থাকবে। আর ওর জামা যদি ওকে পরাতে যায় তো লঙ্কা কাণ্ড ঘটিয়ে দেয়। ও কখনোই পরবে না জামা, যতক্ষণ পর্যন্ত না খুলে দিবে ততক্ষণ তার
ইয়ে নাই। তো যাই হোক, আর এদিকে আমি আমার জেসমিন ছাব্বির ব্লগ থেকে জেসমিন লিখেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। তো জেসমিন আরেকটা কমেন্ট করেছিল যে আপু তুমি কিন্তু আমাকে ভালোবাসা ভুলে গিয়েছো। তো জেসমিন, কখনোই যারা ভালোবাসে তাদেরকে ভোলা যায় না। মনের একটা জায়গা যখন কেউ করে নেয়, সেই জায়গা থেকে যদি সে চলেও যায়, কষ্ট দিয়েও চলে যায়, কিন্তু সেই কষ্টটাও থেকে যায়। আর তোমরা তো আমার ভালোবাসার বোন, তোমাদেরকে ভোলা যায়? কখনোই না। হয়তো ভিডিও সেভাবে দেখার সময় পায় না, বা সেভাবে হয়তো কমেন্ট করা হয় না, এই জন্য হয়তো মনে করো যে আপু হয়তো ভুলে গেছে। অসম্ভব। আমি তোমাদের প্রতিটা কথা, তোমরা যে কমেন্টগুলো করো, প্লাস তোমাদের যে ভিডিও দেখিয়েছি, যে অংশটা আমার ভালো লেগেছে, প্রতি মুহূর্ত তোমাদের কথা মনে করি। আর সবার জন্য আমি দোয়া করি, যারা এই যে নতুন নতুন ইউটিউবে আসছো, এত কষ্ট করছো, সবাই যেন যার যার লক্ষ্যে পৌঁছাতে পারো। এদিকে প্লেস ফ্লেভার থেকে রেশমা আপু কিন্তু সুন্দর কমেন্ট করেছে, আপু আমি তো সব সময় এলোমেলো জীবনযাপন করি, রুটিন মাফিক চাইলেও চলতে পারি না, আর আপনার বৌদির বাসাটা অনেক সুন্দর। আপু, রুটিন মাফিক আমরা চলার চেষ্টা করি, 100% তো কখনোই চলা সম্ভব না, কিন্তু কিছুটা একটু চলতেই হয়। না চললে তো দেখা যায়, তুমিও চলো, আসলে তুমি বলছো এলোমেলো চলো, আসলে না, এলোমেলো চললে কি সংসার হয়? কখনোই না। সংসার করতে হলে অবশ্যই গোছানোই, কিন্তু সবাই এক একজনের পরিবেশ, এক একজনের রান্না বান্না সব কিছু, আমি বলি না, এক একজনের সব কিছু হচ্ছে যার যার মতো, যার যার কেমিস্ট্রিতে সে চলে, কারোর সাথে কারোর মিলে না। তো এদিকে আমার কিন্তু কথা বলতে বলতে আমার ক্লিন করা ওইদিকে হয়ে গেছে, আর এখন এই যেগুলো মাজতে হবে সেগুলো একটু মেজে নিচ্ছি। তাই আমার ইদানিং না নতুন নতুন অনেক আপুরা এসে জয়েন করছে, আমার নতুন নতুন অনেক কমেন্ট পাচ্ছি। তার ভিতরে হচ্ছে তনু মানো ব্লগ অ্যান্ড কুকিং থেকে আপু লিখেছে, সকালে নাস্তাটা খুব সুন্দর হয়েছে আপু, আর ডাইনিং টেবিলের লুকটা খুব সুন্দর হয়েছে আপু, প্রথমবার আপনার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। ক্যাপসুল কাটার কোন পেজ থেকে নিয়েছেন আপু? তো তনু আপু, আমি কিন্তু ক্যাপসুল কাটারটা কোনো পেজ থেকে নেইনি, আমার বাসার পাশে কুকারিজের দোকান থেকে নিয়েছি। এটার দাম নিয়েছিল 1100 টাকা। পেজে অনেক সময় আমি অনেক কম দামেও দেখেছি, এসছে, আবার অনেক সময় এর চেয়ে বেশি দামেও দেখেছি। তা আপু, আমার মনে হয় যে কোনো একটা কুকারিজ দোকান থেকেই তুমি দেখে নিতে পারো। আমি কিন্তু কুকারিজের দোকান থেকে নিয়েছি। আর আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, এগুলো মাসতে মাসতে, সেটা হলো এগুলো মাসছি তখন চলে আসছে হচ্ছে শিউলি বলছিল যে খালা আমি মেজে দিই। আমার কাজটা যেহেতু আমি শুরু করেছি, শেষটাও আমিই করি, তো ওকে এটা বলে তারপরে আমি মাজাটা শুরু করলাম, আর ও কি কাজ করবে সেগুলো একটু বলে দিচ্ছিলাম। তো পিহুস কালার থেকে অনেক দিন পর আপনার ভিডিও দেখলাম, আপনার ভিডিও দেখলে মনে হয় জীবন অনেক সুন্দর, অনেক সুখে, সবসময় এমন সুখে থাকুন, আপনার প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন। আপুর এই কমেন্টটা পড়ার পর আসলে আমার অনেক ভালো লেগেছে। আপু যেহেতু লিখেছে অনেকদিন পরে আমার ভিডিও দেখলেন, তার মানে দেখেছেন, তো তার মানে কিন্তু উনি এর আগেও হয়তো আমার ব্লগ দেখেছেন। তো আপু, আমি ভুলে গেছি, হয়তো আগে দেখলে হয়তো কমেন্ট করেন না, বা কমেন্ট যদি করে থাকেন ভুলে গিয়েছিলাম। তো আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর যেহেতু আপনি বলেছেন আপনাকে দেখলে মনে হয় অনেক সুন্দর এবং অনেক সুখের জীবন, আসলেই আপু প্রতিটা মুহূর্ত কিন্তু অনেক সুখের, অনেক সুন্দর। আমরা এই সুখের মুহূর্তটাকে কেন নষ্ট করব? কেন? কোনোভাবেই না। এর জন্য যদি কোনো সম্পর্ক থেকে চলে আসতে হয়, চলেও আসতে পারেন, এর জন্য যাই হোক, কারণ জীবন একটাই, এই সুন্দর এই জীবনটা আমি কিন্তু দ্বিতীয়বার পাবো না। আমি এই জীবনটাকে উপভোগ করতে হলে যা যা প্রয়োজন, যা যা করতে হবে, যত স্যাক্রিফাইস করতে হবে, আমি সেই স্যাক্রিফাইস করতেও রাজি আছি। আমাকে ভালো থাকতে হবে, আমাকে হাসি খুশি থাকতে হবে। আমি মানে সবসময় এই কথাটাই চিন্তা করে বড় হয়েছি, এবং সবসময় দেখা গেছে আমি বলি না যে আমার আশপাশের পরিবেশটা ওইরকমই হয়। তো আলহামদুলিল্লাহ, আমি সবসময় এরকমই চাই, আর আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ সবসময় আমাকে এরকম একটা পরিবেশই দেন। বাবার বাসায় ছিলাম, আমার বাবা যে তেমন অট্টালিকা অনেক টাকার মানুষ তা না, ছোটোখাটো একটা ব্যাংকে চাকরি করতেন। তো সেই চাকরি থেকে আমরা 3 ভাই বোন ছিলাম। আমাদের কিন্তু বাড়িটা ছোটোখাটো, যত বাড়ি যে বাড়িটাই থাকুক না কেন, আমি যদি এখন ভিডিও, যদি যারা আমাকে চিনেন, যদি ভিডিও দেখে থাকেন, মানে আমার ছোটোবেলায় শৈশব যে বাড়িতে কেটেছে,
তো আশা করছি কমেন্ট করে জানাবেন আমাদের বাড়িটা কত সুন্দর ছিল, তাই না? অর্গানাইজড, মানে ছোট্ট একটা বাড়ি ছিল, বাড়িতে পুকুর গাছ লাগানো, সব কিছু সুন্দর করে। আমরা ছোটবেলা থেকে না হয়তো সেরকম বিলাসী জীবনযাপন পেয়ে বড় হইনি, কিন্তু দেখা গেছে কি ওই যে আমি ছোটবেলা মানে বোঝার পর থেকে আমি সবসময় চাই ভালো থাকতে ভালো থাকতে, দেখা যায় আমার পরিবেশটা ওরকমই হয়ে যায়। আমি অত লাক্সারি জীবনযাপন কখনো পাইনি বা ভবিষ্যতে যে পাবো সেটাও জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আমি অনেক লাক্সারিভাবে বড় হয়েছি, অনেক লাক্সারি জীবনযাপন করি, এটা আমার ধারণা। এবং আমি সব পরিবেশটাকে সুন্দরভাবে নিজের মতো করে মানিয়ে নিতে পারি, এটা আমার একটা বড় গুণ। বড় গুণ মানে কি, এই গুণটা কেন নিয়েছি, আমি ভালো থাকতে চাই, আমি হাসতে চাই, আমি সারাক্ষণ হাসতে চাই, আমি সারাক্ষণ নিজেকে যেন বলতে পারি যে আমি যে মুহূর্তটাতে আছি সেই মুহূর্তটাই অনেক সুন্দর, কারণ একটা করে মুহূর্ত পার হয়ে যায়। আমার মনে হচ্ছে ওটাই, ওই যে বলি না হাজব্যান্ডের সাথে আমি একদম বেহায়া আচরণ করি, কারণ হাজব্যান্ডের তো অবশ্য আমাদের ঝগড়া যেটা হয় সেটাই একমুখ, ওইটা ঝগড়া বলা যায় না, কারণ একজন বলি আর একজন শুনি শুধু, তো শুনে তো তারপরেও কিন্তু রাগ করে অনেক স্ত্রীরা দেখি অনেক দিনের পর দিন কথা বলে থাকা, ঘন্টার পর ঘন্টা, এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমার রাগ উঠবে, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলবো, জিনিসপত্র ভাঙ্গাভাঙ্গি লাগলে ভাঙ্গাভাঙ্গি করব। এখন অবশ্য কম ভাঙ্গাভাঙ্গি করি, আমি কিন্তু জীবনে প্রচুর জিনিস ভেঙেছি, প্রচুর জিনিস নষ্ট করেছি। বাবার বাড়িতে কি হতো, ভালো ভালো জিনিস যা থাকতো সব কিছু নিয়ে পুকুরের মধ্যে ফেলে দিতাম, তো বা অনেক সময় অনেক কিছু বলতাম, মানে নিচে ফেলে নষ্ট করতাম। তখন আমার আব্বা শিখিয়ে দিচ্ছে যে খাবার জিনিস তো, তোমার যখন রাগ ওঠে তুমি তখন সেই খাবার জিনিসটা নিয়ে পুকুরের ভিতরে ফেলে দিবা, তাহলে কি হবে, তোমার রাগটাও কমে গেল আর আমার মাছগুলোও খাবার পেলো। তো আমার আব্বাও এরকম ছিল যে কোনো সময় যে সেটা একদম জোর করে আমার উপর বেঁধে দিয়ে বা বকাঝকা করা আমার আচরণে কখনোই করতো না। তা আমার যাই হয়েছে আমি নিজের মতো করে কাটিয়েছি সব কিছুই। আবার এক সময় কি হয়েছে, যখন দেখতো বেশি রাগ হয়েছে, আব্বা না অনেকগুলা কাগজ মানে পেপার, খবরের কাগজ এনে আমাকে বলতো যে দেখো এই খবরের কাগজগুলো সবগুলো বসে বসে ছিঁড়বা, ছিঁড়ে কুটি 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 করে তারপরে হচ্ছে তুমি আগুন দিয়ে জ্বালিয়ে দিবা, দেখবা তোমার রাগ কমে গেছে। তা আব্বা বলছে, আব্বার কথা তো শুনতে হয়, পরে আমি তাই করতাম, বসে বসে কাগজগুলা ছিঁড়ে তারপরে আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম। তো এইগুলা কিন্তু আমি সেই অনেক আগে থেকেই মানে অনেক ছোটবেলা থেকেই মানে আব্বার কথা যে তোমার মুখেও আমি কখনো রাগ বা কষ্ট দেখতে চাই না, যদি কোনো বিষয়ে রাগ হয় কষ্ট হয় তো তুমি সঙ্গে সঙ্গে সেটা কিভাবে মানে রিমুভ করবা সেটা কিন্তু আমার আব্বাও শিখিয়ে দিয়েছে। আবার হাজবেন্ড তো আলহামদুলিল্লাহ, হাজবেন্ডের কাছে যদি কোনো দুঃখের কথা বা কোনো কষ্টের কথা বলি, সে এমন একটা অ্যান্সার আমাকে দিবে সঙ্গে সঙ্গে মনে হবে কি এই এটা কি, এটা কোনো ব্যাপারই না, এরকম। তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে সবসময় আমি কৃতজ্ঞ থাকি, এবং আমার আশেপাশের মানুষ এবং আমার আত্মীয় স্বজন সবার কাছে আমি আলহামদুলিল্লাহ, গুটি কয়েকজন ছাড়া আমাকে সবাই হ্যাপি রাখতে সাহায্য করে। আর এটাও আমি মনে করি আমি চাই বিধায় আমি পাই, কখনোই জীবন নিয়ে হতাশ হওয়া যাবে না, আর কখনো কারো প্রতি অভিযোগ থাকা যাবে না যে অমুকের জন্য আমার এটা হলো। এই অভিযোগটা যদি আপনার জীবন থেকে আপনি সরাতে পারেন তো অবশ্যই ভালো থাকবেন। তা আজকে না কথা বলতে চাই না, বয়স হয়ে যাচ্ছে তো দিন দিন, লেকচার দিতে না চাইলেও লেকচারটা অলরেডি চলে আসে। আর যাই হোক, হ্যাঁ এই তো আজকে কিন্তু দুপুরে রান্না করলাম হচ্ছে চিকেন দিয়েই সবজি, আর চিকেন দিয়েই হচ্ছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানি বলবো না আকনি বলবো নাকি এটা তেহারি বলবো, যাই হোক না কেন আমার বাচ্চাদের পছন্দের খাবার এটা। আর এটা করে নিয়েছি হচ্ছে বুকের মাংস দিয়ে, আজকে এখানে কোনো হাড় নাই, জাস্ট হচ্ছে বনলেস চিকেন দিয়ে আজকে আমি চিকেন বিরিয়ানিটাই করে নিলাম, আর সাথে চিকেনটা করলাম। তো লেকচার তো দিয়েই দিলাম, যাই হোক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকার মন্ত্র একটাই, সেটা হলো সবসময় দেখব যে অন্যকে নিয়ে চিন্তা করার যতটা কম সম্ভব করব তত ভালো থাকব, কারণ আমার জীবন, আমার সুখ, আমার স্বাস্থ্য, আমার পরিবার সব কিছু আমার, পৃথিবীটাও আমার, আল্লাহও আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমার। তো অতএব আমার এই জগৎটাকে কিভাবে ভালো রাখবো সেটার সব কিছুই কিন্তু আমার হাতে। আমি অন্যকে নিয়ে কখনোই ভাববো না, অন্যকে নিয়ে ভাবা যেদিন থেকে ছেড়ে দিবেন দেখবেন সেদিন থেকে আপনি আস্তে আস্তে ভালো থাকা শুরু করে দিয়েছেন। আর যে বিষয়টা নিয়ে ভাবতে হবে সেটা হচ্ছে
আপনার সৃষ্টিকর্তা নিয়ে যত বেশি ভাববেন, আস্তে আস্তে দেখবেন আপনার সব কিছুই সুন্দর হয়ে যাবে। এবং ভালো থাকার মন্ত্রটা না, ওই যে পিহু আপু বলছিল যে আপনি সবসময় ভালো থাকেন, দেখলে মনে হয় জীবনটা অনেক সুন্দর। আসলে জীবনটা খুবই সুন্দর, খুব সুন্দর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর শেষে যদি এখন পর্যন্ত আমার ভিডিও আপনি দেখে থাকেন আর কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি অলরেডি এই কাজটি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর পরিশেষে আবারও বলছি, একটা লাইক দিতে ভুলবেন না। আশা করছি লাইকটা দিয়ে দিয়েছেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।